আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ব্যাক চ্যানেল। কুকিং স্টুডিওতে আজকে আয়োজন করা হলো কোপ্তা কারি। আমি তৈরি করব আজ গরুর মাংসের কিমা দিয়ে কোফতা। এখানে আমি হাফ কেজি পরিমাণে গরুর মাংসের কিমা নিয়েছি। নিচ্ছি 1/4 কাপ বেসন, নিচ্ছি আদা রসুন পেঁয়াজ পেস্ট 2 টেবিল চামচ, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ মরিচের গুঁড়ো। দিচ্ছি এখানে মশলা পাঁচফোড়ন, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে সয়া সস। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই কিমাটাকে যত ভালো করে মেখে নিতে পারবেন তত সুন্দর করে শেপ দিয়ে আপনারা কোফতা তৈরি করতে পারবেন। দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি এবং একটা পেঁয়াজ কুচি। এগুলো দিয়েও আমি ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এখন আমি এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 30 মিনিট পরে ফিরলাম। এখন দিয়ে দিবে একটি ডিম। ডিমটা দিয়েও আমি এই কিমাগুলোকে ভালোভাবে মেখে নিব। এখন আমি এরকম লম্বা শেপ করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গোল শেপেরও করে নিতে পারেন। আমি দুটোটাই দিব। এখন আমি দেখুন গোল শেপ করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কোপ্তাকে দিয়ে দিব এবং একটু ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নেব। ভিউয়ার্স, যারা এখনও বিফ দিয়ে কোপ্তা খান নাই, অবশ্যই আমার এই রেসিপিটা দেখে এটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আসলে মাংসর চেয়ে কোফতাটা অনেক টেস্ট। এভাবে আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখানে ওই গরম তেলটা দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। এখানে ধনিয়া, জিরা, আদা সবগুলো আছে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। চুলার তাপটা হালকা লোতে রাখবো। দিয়ে দিচ্ছি ছোট করে কেটে একটা টমেটো। এখন এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার কোফতাগুলো প্রায় 50% ফ্রাই করা হয়ে গেছে। বাকি 50% আমি এখানে এটাকে কুক করে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন কোফতাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কোফতাগুলোকে আরেকটু ফ্রাই করে এভাবেও খেতে পারেন। সবগুলো কোফতা দেওয়া শেষ।
এখন আমি এটাকে একটু কষিয়ে নিয়ে আবার পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে 10 মিনিটের জন্য। ফিরলাম। দেখুন ভিউয়ার্স, রান্নাটা এমন হয়েছে। আমি ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে এসেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কতখানি মজা এবং কতখানি টেস্ট হবে এই কোপ্তা কারিটা। এটা অবশ্যই আপনারা না খেলে বুঝবেন না। তৈরি করতে একটু কষ্ট হবে, তাতে কি, আনন্দের জন্য মজার জন্য মানুষ তো একটু কষ্ট করতে চায়। তাই অবশ্যই আমার এই রেসিপিটা দেখে এভাবে কোপ্তা তৈরি করে খেয়ে দেখবেন আসলে কতখানি মজা, কতখানি টেস্ট। এটা একটা মজারই খাবার। ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।